আসসালামু আলাইকুম বন্ধু মোটরসাইকেল রিপেয়ারিং সেন্টারে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমাদের শপে যে গাড়িটা আসছে এটা হচ্ছে সিটি 100 2018 থেকে 17-র মডেল হবে। তো এই বাইকটার যে প্রবলেম নিয়ে আসছে, গাড়িটার তেল বেশি খায়। তো তেল যেহেতু বেশি খায়, আমরা আগে টেস্টে গেলাম, আসলে গাড়িটা 40 কিলো যায়। তো 40 কিলো যায় আগে, তারপরে দেখলাম গাড়িটার রিডিং কত, এখানে প্লাগও ভাঙা আছে। এখন আমরা কি করব, এখানে গাড়ির কম্প্রেসার কত, এখানে যদি পিস্টনের ধারণ ক্ষমতা কম থাকে আপনার যতই তেল কমান কাজ হবে না। তো ওই জন্য আমরা কম্প্রেসারের পিএসআই টেস্টার দ্বারা সেটা আমরা দেখতেছি। তো দেখেন এখানে পিএসআই কিন্তু খুব কম, যেখানে থাকতে হবে 100 বা 150, কিন্তু এখানে হয়ে আছে 60-এর মতো। তো যাই হোক, এখানে আবার রিং টাল আছে। গাড়িটা পুরোটাই প্রিমিয়াম সার্ভিস হবে। তো না টেনে ভিডিওটুকু দেখতে থাকুন আমরা কিভাবে কাজগুলো করে থাকি। তো এই তো দেখেন আমরা হচ্ছে ইঞ্জিনটা বডি থেকে নামায় নিছি, নিয়ে হচ্ছে ইঞ্জিনের যে ট্রেটা আছে এখানে লাগায় আমরা দেখে দেখে খুলতেছি। তো আসলে আমরা যে কোনো কাজগুলো, আমরা অনেকেই বলেন যে ভাই খোলার ভিডিও কেন দেন, খোলার ভিডিওটা আমরা এই জন্যই দিই যে হ্যাঁ, এক গাড়ির কাজ করতে করতে অন্য গাড়ির কিছু অংশ যাতে আমরা জোড়া না দিতে পারি, এই জন্য আর কি আপনাদের এইভাবে দেখানো হয়। আবার অনেক সময় গাড়িওয়ালা বলে ভাই আমার গাড়ির কাজ করতেছেন আপনারা একটু ভিডিও দিয়েন, ওই জন্য আর কি আমরা ভিডিও দিই, তারা দেখে সময় সুযোগ বুঝে।
তো এই গাড়িটার এত কিছু খোলার কারণ সেটা হচ্ছে গাড়িটা 1.5 লাখ কিলো চলছে, তো 1.5 লাখ কিলো চলছে ওই জন্য আর কি আমরা সব কিছু খুলে দেখতেছি এবং ইঞ্জিনের বিয়ারিং এটা সেটা ঠিক আছে কি না, তো ওই জন্য আমরা পুরো ইঞ্জিন খুলে ফেলছি। আর ইঞ্জিনের ভিতরে যেন তেন মোবিল ব্যবহার করার কারণে ইঞ্জিনের ভিতরে কালো কুচকুচা হয়ে গেছে। তো আপনারা যারা যে ব্র্যান্ডের মোবিলই ঢালেন না কেন সেটা দেখতে হবে আমি কোন ব্র্যান্ডের মোবিল ঢালতেছি, সেটার কারণে ইঞ্জিনের ভিতর কতখানি সাশ্রয় বা ময়লা জমতেছে সেটা আমাদের খেয়াল রাখতে হবে। সেটা যদি খেয়াল না রাখি তাহলে আমাদের টেকসই কম হবে। তো যাই হোক, অবশেষে ইঞ্জিনটা রেডি হয়ে গেছে। রাত অনেক বাজে, রাত বাজে প্রায় 3টা। তো এই তো গাড়ির এখানে মোছামাছি চলতেছে। তো এই তো সাউন্ড দেখবেন, আমরা গাড়িটা ওকে করছি। তো এই তো দেখেন, কারণ আমরা গাড়িওয়ালাকে যখন সময়ে গাড়ি দিয়ে যাই সেই সময়ই পাবে। ধন্যবাদ। আমাদের ভিডিও দেখে আপনার প্রিয় টেকনিশিয়ানের কাছ থেকে কাজ করে নিতে পারেন। যদি সেখানে স্যাটিসফাইড না হন তাহলে তারপরে আমাদের এখানে আসতে পারেন।